আসসালামু আলাইকুম। এই যে দেখেন প্রচুর মাছ চলে আইছে। আজকে আনবক্সিং হবে। ভিতরে রহস্যজনক একটা মাছ আছে, খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটা। সেই আকর্ষণীয় একটা জিনিস আছে এটার ভেতরে। দেখাই, এই যে দেখেন পারিস্কেল লেচু, এই যে 2-3 ইঞ্চি সাইজের। এইটাতে আছে, এইটাই লেচু। কালারগুলো দেখেন, এই যে এইটাও লেচু। কোয়ালিটিটা দেখেন, সেই একটা কোয়ালিটির মাছ। এটা আরেকটা আকর্ষণীয় জিনিস, এই যে ব্ল্যাকমোর। এই যে একদম ব্রিডিং পেয়ার, একদম ফুল লোড মাছ, ব্রিডিং পেয়ার সাইজের ব্ল্যাকমোর, বাটারফ্লাই ব্ল্যাকমোর। এরপরে আছে এই যে লিচু। এটার কালারটাও দেখেন, একদম টসটসা একটা কালার। এই যে মানে বলতে গেলে ইনপুট কোয়ালিটি। এই যে আমাদের আরেকটা কার্টুনের আনবক্সিং এর কাজ শুরু হয়ে গেছে। এটার ভিতরেও কিছু আকর্ষণীয় মাছ আছে। এটার ভিতরে কিছু সেই লেভেলের আকর্ষণীয় মাছ আছে, ওইগুলা সবার শেষে দেখানো হবে। এই যে এটার মধ্যে আছে কিছু অ্যাপেল শামুক। এরপরে না, এটা এখন দেখানো যাবে না। এটার মধ্যে আছে কিছু হাফ মুন ফাইটার। এটার মধ্যে হাফ মুনের মেলগুলো আছে। এরপরে এখানে আছে কিছু লং টেলের মেল আছে। এখানে কিছু বেটার খাবার আছে। এরপরে এই যে আমাদের মূল আকর্ষণ, থাইল্যান্ডের ইম্পোর্টেড ল্যাঞ্চো। জোস কোয়ালিটি। এই দেখেন, একদম মাশাল্লাহ মাশাল্লাহ, কালারগুলা দেখেন, একদম জোস কোয়ালিটি।